হ্যালো ভালোবাসার জনগণগুলো সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন, খুব এনজয় করছেন। আজকে বৃষ্টি স্নাত দিনে সকলকে আমি আমার ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি বিরুনি আছি এখন NH34-এ। আমরা যাব হচ্ছে লালবাগ। তো আজকে মোটো ভ্লগ সিরিজের আমাদের থার্ড ভিডিও এটা। মোটো ভ্লগ সিরিজ এর আগে আমার দেখেছেন, অনেক জায়গাতে আমরা গেছি। তো আজকে আমি আপনাদেরকে আমার টোটাল জার্নি শেয়ার করব। সেই ক্ষেত্রে আপনারা দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। আমরা কোথায় কি করি এবং রাস্তায় যেতে যেতে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব, কথা বলবো, গল্প করব। আজকে শুক্রবার শুক্রবার বিকেল 3 ঘটিকা। আমার সঙ্গে আছে নুরুকে নিয়ে আমরা এখন বহরমপুর মানকড়া বাইপাস ধরলাম। এখান দিয়েই আমরা যাব হচ্ছে লালবাগ, ঐতিহাসিক মুর্শিদাবাদ মতিঝিলের যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ডে যাব। তো এখন মানকড়া রেলগেট আমরা পেরোচ্ছি, কেননা বহরমপুরে আমাদের বন্ধু বুলবুল আছে, ওখানে তাকে নেব এবং তারপরে আমরা ওখান থেকে লালবাগ যাব। এই মুহূর্তে যে জায়গাটা পেরোচ্ছি, ওই যে পিছনে আমার দেখতে পেলেন, পিছনে কিন্তু সেই বড় বড় গোফওয়ালা কাকুর কুলফি বিক্রি করে, এবং এটা হচ্ছে ঘোষপাড়া। আর এই রাস্তার দুই ধারেই হচ্ছে অনেক অনেক চায়ের দোকান গড়ে উঠেছে, কেটলি ফেটলি সব। আর এখন দেখতে পাচ্ছেন আমরা বহরমপুর পৌঁছে গেছি। বহরমপুর গঙ্গা নদীর ধার দিয়ে এই রাস্তাটা সত্যি দারুণ। আসলে এই রাস্তায় আপনার ভ্রমণ করার, আর আজকে বিশেষ করে যে দিনটি দেখুন, আপনার আকাশটি এত সুন্দর, একদম নীল। আমরা এখন হচ্ছে গোয়ালজান কেন কলেজ ঘাটে। এই কেন কলেজ ঘাটে এখানে একটু ওয়েট করি বুলবুলের জন্য। তার আগে এই জায়গাটা একটু ঘুরে দেখা যাক, যেহেতু এখনও এই জায়গাতে অনেক আসা যাওয়া হয়েছে, কিন্তু এই জায়গাটি ঘুরে দেখা হয়নি। সত্যি উঁচু উঁচু পাম গাছ, তাল গাছ লাগানো আছে, জায়গাটি গোল করে ঘিরে দেওয়া, এবং সাইডে অনেক চিত্র অঙ্কন করা আছে, সেখানে অনেক কিছু লেখা আছে পরিবেশ সচেতনতার। আর সত্যি জায়গাটা মনোরম। এটি একটি ঘাট যেখানে অনেক মানুষ স্নান করে। Hey guys, welcome back to new video. This is Alvani from বহরমপুর মুর্শিদাবাদ। আমরা এখন মুর্শিদাবাদে আছি। আজকে এখান থেকে আমরা যাব হচ্ছে লালবাগ। চলো যাওয়া যায়। বুলবুল চলে এসেছে আমাদের সঙ্গে। তো এখন আমরা কিন্তু এই গঙ্গার ধার দিয়েই লালবাগ যাব। এটি প্রায় 10 কিলোমিটার রাস্তা, যেটি অধিকাংশটাই হচ্ছে আমাদের ভাগীরথী নদীর পাশ দিয়ে। এটা আমাদের এক ধরনের বলতে পারেন যে আপনার মধ্যবঙ্গের মানুষের মেরিন ড্রাইভ। পাশে কুলকুল টানে বয়ে চলেছে ভাগীরথী নদী, আর তার পাশ দিয়ে আমি এখানে বুলবুলের গাড়িটা নিয়েছি, মানে এখানকার একটা আলাদা রকম ফিলিংস নেওয়ার জন্য। তো সোলো রাইড একটু এটা করার জন্য। আর আমার ক্যামেরাটা ধরে আছে, বুলবুলি ধরে আছে। দেখুন এই জায়গাটা খুবই সুন্দর, খুব সুন্দর একদম। আমার তো ভীষণ ভালো লাগে। যেটা থেকে এই যে কিছুক্ষণ যে আগের জায়গাটা পেরিয়ে এলাম, এটা হচ্ছে আপনার ব্রিজের নিচে আমরা বলে থাকি যে পাঁচমাথা বা পুরনো কান্দি বাস স্ট্যান্ড। তো তার এখানে কিন্তু প্রচুর পুলিশ থাকে আপনার গাড়ি চেকিংয়ের জন্য। যারা আপনারা এই রাস্তা দিয়ে লালবাগ আসবেন, অন্ততপক্ষে ওই জায়গাটা একটু হলেও সতর্কতা অবলম্বন করে আসতে হবে। আর এই রাস্তায় প্রচুর ট্রাফিক থাকে, এই অলিতে গলি থেকে গাড়ি হুটহাট করে বেরিয়ে যায়। সেগুলোকে ক্রস করে আমরা কিন্তু এগিয়ে চলেছি লালবাগের দিকে। এটা মেইনলি হচ্ছে আপনার খাগড়া শ্মশান ঘাট এরিয়া। আর কিছু দূর গেলে আপনার চোখে দেখতে পাবেন যে এর শ্মশান ঘাট চোখে পড়বে আপনার বাম সাইডে। দেখুন বাম সাইডে গঙ্গা নদীর উপরে মেঘ পড়েছে একদম। এটা শাখা নদী ভাগীরথী গঙ্গা দুটোই আমরা বলে থাকি বেসিক্যালি এই জায়গাটাকে। তবে এর সাইড দিয়ে গাড়ি চালানোর মজাটাই আলাদা। আপনারা অনেকেই এসেছেন এই রাস্তা দিয়ে। আমরা ম্যাক্সিমাম মানুষই কিন্তু লালবাগ যাতায়াত করি, মতিঝিল যাতায়াত করি, হাজারদুয়ারি দেখতে যাই। আর একটা রাস্তা আছে যেটা অন্য একদিন আপনাদেরকে দেখানো হবে, কোনোদিন যাব মোটো ব্লগ করতে। তো আমি একটু আগেই গেছি, দেখুন পিছনে পিছনে আসছে, আমার ক্যামেরা নিয়ে আছে না বুলবুল মণ্ডল। আর এটা হচ্ছে আপনার খাগড়া এই কাদাই যাওয়ার রাস্তা, এই সাইড দিয়ে চলে গেল। আর আমি আসছি আপনার পিছন দিয়ে একলা। দেখুন দারুণ লাগছে না সিনটা, সেই লেভেলের একদম। আর আমি একটা কথা বলি আপনাদেরকে, যে আমরা হুটহাট করে এই শুক্রবারে ঘুরে বেড়াই। আপনারা অনেকে জানেন, অনেকে দেখেন আমাদেরকে। আমি ঘুরতে ভালোবাসি। আমরা চলে আসুন,
কেন আপনারা বদ্ধ করে বসে থাকবেন? সপ্তাহে একটা দিন অন্তত পক্ষে আসুন, একটু খোলা আকাশে খোলামেলা জায়গাতে ঘুরি। কেননা এটাকে আমাদের সারা সপ্তাহে যে কাজ করার যে স্ট্রেস, সেটা থেকে অনেকটাই আমাদেরকে কমিয়ে আনে। আর দেখতে পাচ্ছেন, এটা আমার মুর্শিদাবাদ, আমার প্রাণের শহর মুর্শিদাবাদ, আমার প্রাণের শহর বহরমপুর। আর পাশেই হচ্ছে ভাগীরথী নদী। ভাগীরথী নদী এখন জলটা বেশ অনেকটাই, কেননা বর্ষা সিজনে একদম জলের উচ্চতা বেড়ে গেছে। যেহেতু ফারাক্কা ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে অনেকটাই, দেখুন আপনি দেখতে পাচ্ছেন উপর থেকে প্রায় কানায় কানায় ভর্তি একদম। আর আরেকটা জিনিস বলে রাখি, আর কিছুক্ষণ পরে আমরা কিন্তু লালবাগ রোডটা ধরবো। আমি তো এই দেখতে পাচ্ছেন তার পিছনে পিছনে আমরা আসছি। আমার কিন্তু সেই লেভেল লাগছে, মানে সেই রকম একদম অনুভূতি। কিন্তু যাচ্ছে হচ্ছে সম্ভবত কারবালা রোড, এটা লালবাগ যাওয়ার রাস্তা, গঙ্গার ধার দিয়ে বাইপাস রাস্তা, যেটা বহরমপুর থেকে আমরা ধরেছিলাম। তো এই রাস্তা ধরেই কিন্তু আমরা এগোচ্ছি। এখানকার পরিবেশটা আজকে কিন্তু খুব ভালো, ওয়েদারটাও খুব সুন্দর। আমার বাকিটা হচ্ছে বৃষ্টি হলেই সব পানি আমাদের, জানো। তিরুপতি গেস্ট হাউস পিছনে, ভয়ঙ্কর অভিজ্ঞতা। হ্যাঁ, অভিজ্ঞতা শোনানো মুশকিল আছে, যেহেতু আমার অডিয়েন্স অনেক কীরকম অডিয়েন্স আছে এখানে। তো এখান থেকে আর বেশি কাছাকাছি আছে ওটা, আমরা একটু রেস্ট নিলাম এখানে, তারপর দেন যাবো ওদিকে। আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ওকে? রাস্তা থেকে যা দেখলেন সবই ঠিকঠাকই আছে। এখানে ছবি তুলো, ওগুলো বন্ধ করো। এটা ই দাও তো, কোক আছে? কোক হবে? কি হবে? 35 বেলা। স্প্রাইট স্প্রাইট আছে তো? কোক তো দাও, ছোটই দাও। এটা হচ্ছে মতিঝিল আইল্যান্ড। আমরা ওখানে যাওয়ার আগে মতিঝিল আইল্যান্ডে তুফানি করতে চলেছি। তুফানি আজকে এলাকাটা দেখো, এখানকার সিনটা। ভাই জায়গাটা তো সেরা জায়গা। হ্যাঁ বুঝলে, আরো বলো। বলছি এটা সেই জায়গা, যে জায়গাতে তুমি ফিজ বাংলাদেশ থেকে আগত সে ছিল আমাদের এখানে। ফিজের সঙ্গে এই জায়গাটা দেখা করেছিলাম আমরা, এই জায়গাটাতে বসেছিলাম, সেই জায়গা। সত্যি এটাকে বলে আইল্যান্ড, লালবাগের আইল্যান্ড। এটা হচ্ছে ঘাট, আর এইটাই হচ্ছে সেই মতিঝিল, ঐতিহাসিক মতিঝিল। আর ওইটা হচ্ছে মতিঝিল পার্ক। এটা মতিঝিল পার্কের হচ্ছে দক্ষিণ সাইডে একটা এরিয়া। অনেকেই জানেন না বা অনেকেই জানেন না। এখানে একটু আমরা চিল। মুহূর্তের মধ্যে কালো মেঘ এসে একদম এলাকাটিতে প্রচুর বৃষ্টি হয়ে গেল। বৃষ্টি হওয়ার পাশে একটা ভাঙা ঘরে আমরা দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আবুল হাসান এসেছে, সে জয়েন করেছে আমাদের সঙ্গে। ওই ছেলেটা যেমন করতে একসঙ্গে দুদিকে চলছে। কি নাম ওই ছেলেটা? নাম এতেই তো করে, তাই না? মজা হয় তো, কোনো সময় ফেস মিসিং টিসিং চলে যায় না। বিশাল জিনিস এটা, তুমি কি মনে করেছো? দামটা তো অল্প না। হ্যাঁ মামারা, ভিডিও দেখো, এফপিএস তো দেখো, ভিডিও কোয়ালিটি দেখো।
अरे सर्वांस ভিডিও পুরো 60 fps এর ফুল এইচডি 4K না তো 180p এতে এটা এখন দেখা এটা এই জায়গাটার নাম কি मोटे आइलैंड মতিঝিল আইল্যান্ড না মতিঝিল আইল্যান্ডের বৃষ্টির কারণে আমরা কিন্তু এখানে এই ঘুপচির মধ্যে বসে আছি আর কি খাচ্ছ এটা আস্তে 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 আস্তে। पंचायत इलेक्शन अरे चेहरा जो दोषा এই দিকটা আসবে এই দিক থেকে আসবে ওয়েলকাম টু ঈশান ফার্নিচার দিস ভিডিও স্পন্সর্ড বাই ঈশান ফার্নিচার। তো হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে আর আমরা কিন্তু এখানে বসে বসে চা খাচ্ছি। মানে এমনি খাবার টাইপের দিয়ে মনে হয় মানে বলি যে ওই করে হাই প্রেসার মনে হয়েছে সুসাইড করবো তোকে না পেলে এটা সেটা মনে করতে লেগেছে ওই যে দূরে মতিঝিল দেখা যায়। আমাকে ওটাই মনে হচ্ছে প্রচুর কান্নাকাটি হতে করতে নিয়েছে খেপা তো ময়া লেগেছে একটা মেয়ে না যা হয় জিন্দেগি যায় ওদের সাথে কাটি তাছাড়া কিন্তু আগে এক সো গাইজ এই ছিল আজকে আমাদের সারা দিনের উইকেন্ডে ঘোরাঘুরির ভিডিও। তো ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওতে। ততক্ষণে সকল কাছে বাই, জয় হিন্দ।